ନମସ୍କାର ଓଡ଼ିଆ ବିଦ୍ୟାଳୟରେ ଆପଣଙ୍କୁ ସ୍ୱାଗତ ଆଜି ଭାରତର ରାଷ୍ଟ୍ରପତି ଦ୍ରୌପଦୀ ମୁର୍ମୁ ଓଡ଼ିଶା ଗ୍ରସ୍ତରେ ଦୁଇଦିନର ଭିଜିଟ୍ ପାଇଁ ଆସିଛନ୍ତି ସେ ଆସିଲା ପରେ ଓଡ଼ିଶାରେ ଆକ୍ଚୁଆଲି ଯେଉଁଭଳିଆ ଭାଷଣ ଦେଇଛନ୍ତି ତାଙ୍କ ଭାଷଣ ମାଧ୍ୟମରେ ଆମେ କହିପାରିବା ପୁରା ଓଡ଼ିଶା ପୁରା ଭାରତବର୍ଷର ଲୋକଙ୍କୁ ମନ ମୋହି ନେଲା ଭଳିଆ ଆକ୍ଚୁଆଲି ସେ କଥା କହିଛନ୍ତି ତାଙ୍କ କଥାରେ ଆକ୍ଚୁଆଲି ବହୁତ ପ୍ରକାର ଗୋଟିଏ ନିଖୁଣତା ଅଛି ଯେଉଁଟା ଆମେ କହିପାରିବା କ'ଣ କହିଥିଲେ ସିଏ ଆକ୍ଚୁଆଲି ସିଏ ଏହି କଥା କହିଥିଲେ যদি ভারতবর্ষের যেকোন লোক গোটে চাহিব আগকু যা কিংবা ভালো মানি প্রথম তো তাকে ফার্স্ট তা নিজ বাপা মা সেবা কর মা বাপঙ্কর পাঁদ ছুঁয়া পড়ব মা বাপঙ্কর গোড় হাত ধোয়া পড়ি তো এইসব কম করা পড়বে যদি মেঁটালিটি কেবে উইক হয়ে যায় কেউ মানুষের তাহলে তাকে ইগা এক্সরসাইজ ইয়ে সব জিনিস কেউ না কেউি মানুষকে বহু আগুন যাইপার য়োগা কলে মনছ ভিতৰত যি চৈতসতা অঁ তো জিনিছ কেব প্লছ তাৰ কাম কৰাৰ শৈলী কিন্তু চিন্তা ধাৰ শৈলী কি কনচেণ্ট্ৰেচন পাৱাৰ কোঠি না কে জিনি আগুকু বঢ়িব প্ল এই কহিলে এচুলালি কোনো জিনিছো চকচেছ হ'ব যেতিয়া আমি হাৰ্ড লেবৰ কৰিব কি পৰিশ্ৰম কৰিব আৰু সঠিক কাম কৰিব তাৰ মানে নহয় যে পৰিশ্ৰম ত সমস্ত কৰিক কাম কৰিব ভুল বাটেৰে পিশ্ৰম কৰিব নাই তাহলে কোটি না কোটি বিলকুল সাকসেস সমস্ত কো মিলি পারিবো তো সেই টাইপাই গর্ব হইচন্তি কি ওড়িশার গুটে জিও মু যদি যাই কি প্রাইম मिनिस्टर রাষ্ট্রপতির পদরে বসি পারুচি তেনু এ দুনিয়ার সমস্ত সব কিছু করি পারিবে বাট ধৈর্য সাহস উত্তম চিন্তা ধারা এ সব জিনছো দ্বারা সব জিনছো সম্ভব হই পারিব অফ কোর্স নিশ্চিত ভাবে আমি সমস্ত গর্বিত অ্যাকচুয়ালি তা কো পই এ যে সিটিজেন অফ ওড়িশা এতিরা আপনকর প্রশ্ন মতামত লেখন্ত চ্যানেল কো লাইক করন্ত সাবস্ক্রাইব করন্ত রাখু জি নমস্কার